নমস্কার বন্ধুরা, সুখী পরিবারের ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি পুরনো দিনে হারিয়ে যাওয়া সেই টকের রেসিপি দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে মাছ নিয়েছি, মাছগুলো করে কেটে নিয়েছি। তারপর তেঁতুল নিয়েছি, তেঁতুলের মাড়িটা বার করে নেব, এর মধ্যে থেকে যতটা পারবো বার করে নেব। তারপরে সর্ষে নিয়েছি, কালো সর্ষে, সাদা সর্ষে, দুরকম সর্ষেই নিয়েছি। তারপরে 5 ফোড়ন নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি। এবার কি করে হবে চলুন আপনাদের দেখাবো। মাছটায় নুন মাখিয়ে গেছিলাম, হলুদটা মাখাচ্ছি। জলটা ফেলে যাবে, গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষেটা বেটে নেবো। এবার সর্ষেটা বেটে নিয়েছি, বাটাটা হয়ে গেছে। মাছটা এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে ভেজে নেবো আর এক পিঠ। কাতলা মাছটা চারা পাতলা, ওই জন্য পেটিগুলো পাতলা পাতলা। তেঁতুলের মাড়িটা বার করে নিয়েছি, এখন ঠিক এরকম বার করে নিতে হবে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে দিচ্ছি। আমার এই টকটা শেখা আমার দিদি শাশুড়ি শিখিয়েছিল। এই টকটা শেখা আমার এই দিদা শাশুড়ি শিখিয়েছিল। তাই পুরোনো দিনের রান্না হারিয়ে যাচ্ছে, সেই ভেবেই আমি আজকেই তুলে ধরছি আপনাদের কাছে রান্নাটা। লঙ্কাটা দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নটাও দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি, তেঁতুলের মাড়িটাও দিয়ে দিচ্ছি। আর একটু জল দেবো, হলুদ দিচ্ছি, লবণটাও দিয়ে দিচ্ছি। এবার সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। ফুটে গেলেই তারপর সর্ষে বাটাটাই দেবেন, তার আগে দেবেন না। মিষ্টিটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো খাবেন, আমরা আমাদের মতো দিয়েছি। এটা ফুটে গেছে, এবার মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে 1 মিনিট মতো ফোটাবো। মাছ দিয়ে বেশি ফোটাতে লাগে না। এবার টকটা হয়ে গেছে, অফ করে দেবো।